হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর অলরেডি তোমরা কিন্তু দেখেই ফেলেছো বেশ কয়েকটা টয় ভেহিকেল রয়েছে, আর এগুলোকেই কিন্তু আমি ইন্ট্রোডিউস করে বিভিন্ন জায়গায় লুকিয়ে ফেলবো। তো প্রথমেই আমি কিন্তু হাতে নিয়ে নিচ্ছি একটা লেডিস টয় স্কুটারকে, পিঙ্ক কালারের, খুবই চমৎকার দেখতে একটা চমৎকার টয় স্কুটার। আর এটাকে কিন্তু আমি লুকিয়ে ফেলবো এ ধরনের ঝোপঝাড়গুলোতে। তো আমি কিন্তু এগিয়ে যাচ্ছি ঝোপঝাড়গুলোর মধ্যে, আর এবার কিন্তু খুব সহজে লুকিয়ে ফেললাম আজকের প্রথম একটা টয় ভেহিকেলকে। আর চলে যাচ্ছি বাস্কেটটার কাছে, আর এই বাস্কেটটাকে নিয়ে আমি কিন্তু চলে যাব সামনের দিকটাতে, যেখানে রয়েছে অসংখ্য শুকনো আবর্জনা। তো এরপরেই আমি হাতে নিয়ে নিচ্ছি একটা টয় বাসকে, ব্লু কালারের প্লাস্টিকের তৈরি চমৎকার দেখতে একটি স্পাইডারম্যান টয় বাস। আর এটা হচ্ছে এই বাস ভেহিকেলটার নাম্বার প্লেট, বেশ চমৎকার আর ভালো মানের প্লাস্টিকের তৈরি একটা টয় বাস। তো এটাকে আমি রাখার পরে কিছু আবর্জনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আর গাইস, এবার কিন্তু আমি চলে যাচ্ছি আবারও সামনের দিকটাতে। তো প্রথমেই আমি কিন্তু হাতে নিয়ে নিচ্ছি একটা ফুড সেলিং ভ্যানকে, বেশ পুরনো একটা টয় ভেহিকেল। তো দেখে নাও এই ভেহিকেলটাকে কত চমৎকারভাবে তৈরি করা হয়েছে, 4 চাকার একটা ফুড সেলিং ভ্যান। তো এটাকেও কিন্তু আমি এই আবর্জনাগুলোর মধ্যে রেখে এই শুকনো আবর্জনা দিয়ে ঢেকে দিলাম। আর গাইস, এর ঠিক পাশেই কিন্তু আমি লুকিয়ে ফেলবো একটা রেড কালারের চমৎকার একটা টয় ভেহিকেল, একটা প্রিমিয়াম কোয়ালিটির টয় স্পোর্টস কার। তো দেখো কতটা লাক্সারিয়াসভাবে এই টয় ভেহিকেলটাকে তৈরি করা হয়েছে। তো দেখো কতটা কোয়ালিটিফুল একটা টয় ভেহিকেল আমি এই মুহূর্তে লুকিয়ে রাখবো। তো আমি কিন্তু আবারও সেই আবর্জনা দিয়ে ঢেকে দিলাম। আর গাইস, এবার কিন্তু আমি চলে যাচ্ছি সেই ঝোপঝাড়গুলোর মধ্যে, যেখানে আমি লুকিয়ে ফেলবো আমার বেশ কয়েকটা ভেহিকেল। তো এই জন্য প্রথমেই হাতে নিয়ে নিলাম একটা সিএনজি অটো রিক্সাকে, বেশ কালারফুল ভালো মানের প্লাস্টিকের তৈরি চমৎকার দেখতে একটা ওয়ার্ল্ড ওয়াইড পপুলার সিএনজি অটো রিক্সা। তো চলো এটাকেও লুকিয়ে ফেলি এই গ্রিন ঝোপঝাড়গুলোর মধ্যে। আর গাইস, এর ঠিক পাশে কিন্তু রয়েছে আরও কিছু শুকনো আবর্জনা, যার মধ্যে আমি লুকিয়ে ফেলবো একটা রেড কালারের ফায়ার রেস্কিউ মাইক্রোবাস, মেটাল বডির চমৎকার একটা টয় মাইক্রোবাস। তো এটাকে আমি প্রথমে রাখবো, আর এরপরেই শুকনো আবর্জনা দিয়ে ঢেকে দিলাম। আর গাইস, এর ঠিক পাশে কিন্তু আমি এবার লুকিয়ে ফেলবো একটা বড় সাইজের গার্বেজ ট্রাককে। আর এটা হচ্ছে একটা সিটি ক্লিনিং টয় গার্বেজ ট্রাক, যার রয়েছে 6টি চাকা, খুবই কালারফুল চমৎকার দেখতে একটা টয় গার্বেজ ট্রাক। এই ট্রাক ভেহিকেলটাকে লুকিয়ে ফেললাম। আর এবার কিন্তু আমি চলে যাব আবারও সেই শুকনো ঝোপঝাড়গুলোর মধ্যে। তো আমি গাইস এগিয়ে যাচ্ছি, আর এবার কিন্তু ঠিক এই দিকটাতে লুকিয়ে ফেলবো একটা রেড কালারের টপ রেসিং বাইককে, যার গায়ে রয়েছে অসংখ্য স্টিকার, ভালো মানের প্লাস্টিকের তৈরি একটা কোয়ালিটিফুল টপ রেসিং বাইক। তো এটাকে রেখে আবারও সেই শুকনো আবর্জনাগুলোকে দিয়ে ঢেকে দিলাম। আর গাইস, এবার কিন্তু আমি এই ঘরটার দিকে এগিয়ে যাচ্ছি, দেখি আসলে এর পাশে এই ভেহিকেলগুলোকে লুকানো যায় কিনা। তো গাইস, এবার কিন্তু হাতে নিয়ে নিচ্ছি একটা ফেক এবং আনরিয়ালিস্টিক টয় ড্রোনকে। আসলে এই ভেহিকেলটা কিন্তু খুবই চমৎকার দেখতে। তো এটাকে আমি জাস্ট এখানে রেখেই লুকিয়ে ফেললাম। আর ঠিক এর পাশে কিন্তু আমি লুকিয়ে ফেলবো একটা মিলিটারি টয় ট্রাককে, যেটা হচ্ছে 6 চাকার তৈরি একটা মিলিটারি টয় ট্যাঙ্ক ট্রাক। আর এই ট্যাঙ্কে করেই কিন্তু বিভিন্ন লিকুইড পদার্থ ক্যারিং করা হয়। তো এটাকেও আমি এখানে রেখে এবার কিন্তু আমি চলে যাচ্ছি ঠিক এই ঘরটির পাশে একটা গাছের গোড়ার দিকে, যেখানে আমি লুকিয়ে ফেলবো আমার আরও একটা ভেহিকেল। তো এই মুহূর্তে আমি হাতে নিয়ে নিয়েছি একটা 6 চাকার কনস্ট্রাকশন টয় ভেহিকেল। আর এটা হচ্ছে একটা কনক্রিট মিক্সার ট্রাক, বেশ কালারফুল কোয়ালিটিফুল একটা কনক্রিট মিক্সার ট্রাককে আমি জাস্ট এই দিকটাতে ফেলে দিলাম। আর এবার কিন্তু হাতে নিয়ে নিচ্ছি একটা মিনি সাইজের সিটি বাসকে, ফুলি গ্রিন কালারের প্লাস্টিকের তৈরি একটা টয় সিটি বাস। আর এই ভেহিকেলটাকেও ফেলে দিয়ে আমি চলে যাচ্ছি একটু সামনের দিকটাতে, যেখানে আমি লুকিয়ে ফেলবো আমার পরবর্তী কিছু ভেহিকেল। আর এই মুহূর্তে হাতে রয়েছে 8 চাকার তৈরি চমৎকার দেখতে একটা প্রিমিয়াম কোয়ালিটি টয় ট্যাঙ্ক ট্রাক। তো দেখে নাও একেবারে রিয়েলিস্টিক একটা টয় ট্যাঙ্ক ট্রাককে। তো 8 চাকার এই ট্রাকটাকে জাস্ট আমি এই দিকটাতে ফেলে দিলাম।
আর এবার কিন্তু হাতে নিয়ে নিচ্ছি আরও একটা কনস্ট্রাকশন টয় ভেহিকেলকে। আর এটা হচ্ছে 6 চাকার তৈরি একটা সিমেন্ট মিক্সার ট্রাক, খুবই কোয়ালিটিফুল একটা টয় মিক্সার ট্রাক। আমি কিন্তু এই দিকটাতে ফেলে দিলাম, আর এই ভেহিকেলটাকে ফেলে শেষ কিছু ভেহিকেল নিয়ে চলে যাচ্ছি এই দিকটাতে। আর এখানেও কিন্তু রয়েছে বেশ কিছু শুকনো আবর্জনা। তো গাইস, আমি চেষ্টা করব এই শুকনো আবর্জনাগুলোর মধ্যে আমার পরবর্তী ভেহিকেলগুলোকে লুকানোর জন্য। আর এটা হচ্ছে একটা 6 চাকার খুবই পাওয়ারফুল একটা টয় ট্যাঙ্ক ট্রাক, একেবারে রিয়েলিস্টিক একটা ভেহিকেল। আর এই ভেহিকেলটার গায়ে কিন্তু বেশ কিছু ডিসক্লাইমার রয়েছে। তো কোয়ালিটিফুল এই ভেহিকেলটাকে রেখে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য আবর্জনা, আর এরপরেই হাতে নিয়ে নিচ্ছি একটা ট্রাক ভেহিকেলকে। আর এটা হচ্ছে একটা মিলিটারি ভেহিকেল টয় কাভার্ড ভ্যান। আর গাইস, এই ভেহিকেলটা কিন্তু রয়েছে রেড গ্রিন, চমৎকার একটা কম্বিনেশন, 6 চাকার একটা কাভার্ড ভ্যান। আর এই ভেহিকেলটাকেও কিন্তু আমি ঠিক আগের ভেহিকেলটার পাশে লুকিয়ে ফেললাম। আর এবার কিন্তু শেষ ভেহিকেলটাকে লুকাবো আমি এই ঠিক আবর্জনাগুলোর মধ্যে। আর গাইস, এটা হচ্ছে একটা ফেক এবং আনরিয়েলিস্টিক সিমেন্ট মিক্সার ট্রাক, যা রয়েছে অরেঞ্জ এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন। সো গাইস, এই ভেহিকেলটাকেও আমি এখানে লুকিয়ে ফেললাম, আর এরই সাথে সাথে আমার বাস্কেটটা একেবারে খালি হয়ে গেল। সো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।